হরি খেলা রাজস্থান রবীন্দ্রনাথ ঠাকুর পত্র দিল পাঠান কেশর খারে কেতুন হতে ভুনাগ রাজার রানী লড়াই করি আস মিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলব আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চাড়া রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ছাড়া, পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি কোফে দিল চাড়া ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আমের বনে বনে ভ্রমরগুলো কেকার কথা শোনে গুনগুনিয়া আপন আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রূপ বনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মূলতানেতেই তান ধরেছে বাঁশি তখন এলো একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাঙের আগা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলি ওড় ওড়ে দক্ষিণ বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলছে ঝুলচিক বাম হস্তে গোলাপ ভরা ঝারি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দুলি ওড় উড়ে দক্ষিণ বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলেম অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রানীর সতেক সহচরী হঠাৎ সবে উঠলে অট্ট হাসি রাঙা পাকড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি শুলু হরো হরির মাতামাতি উঠতেছে ফাগ সন্ধ্যা রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল কুলে রক্ত রেণু ঝরল মুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উচ্চ উপহাসে কোথা হতে রাঙা টিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খাঁ বক্ষ কেন উঠছে না দুলি নারীর পায়ের বাঁকান উপুর বলি কেমন যেন বলছে বেসুর বুলি তেমন করে কাঁকন বাজছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খাঁ পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরহীন মরুভূমির লতা পাঠানভাবে দেহে কিংবা মনে রাজকূপতা নেই কোমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাসি ভেজে উঠল তালে কুণ্ডলতে দোল মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ফাগের থালা রানী বলে হেলেন এলেন হন হেন কালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাসি তখন বাজছে দ্রুততালে কেশর কহে তোমারই পথ চেয়ে চক্ষু দুটি করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্ত জড়িয়ে পড়ে বেগে চক্ষু কানা বিনামেঘে বেড়ে বেজে কাড়া ঝিকিয়ে ওঠে ওসি, সানায় তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরল কানাডা কুঞ্জ বনে তরু তলে তলে উঠলো বেজে কাড়া না কারা। বাতাস বেয়ে ওড় না গেল উড়ে পড়লো খসে ঘাগরা ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেরে বাহির হলো নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরল পাঠান পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্নসম সম ওড় গেল উড়ে পড়ল খসে ধাগড়া ছিল যত যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল নাকো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কিশোর খায়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না কোতারা